আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু সম্পানাহার কুকিং। আজকে সহজ আরেকটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো পটেটো ওয়েজেস কেএফসি স্টাইলে। পটেটো ওয়েজেস তৈরি করা কিন্তু ভীষণ সহজ, খেতেও অনেক মজাদার। মাত্র আলু আর ময়দার সাথে কয়েকটি ঘরে থাকা মশলা দিয়ে এটা তৈরি করা সম্ভব। বিকেলে নাস্তাতে বাচ্চাদের দিতে পারেন কিংবা মেহমান আসলে চটজলদি তৈরি করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, বাসায় কিন্তু অবশ্যই তৈরি করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। তো চলুন সহজে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। পটেটো ওয়েজেস তৈরি করার জন্য আমি এখানে 3টি পটেটো নিয়েছি। আমি এই তো ছোটো বড় মিলিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করে কিন্তু করতে পারবেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ কম বেশি করে দিতে হবে। তো এখন এই আলুগুলো আমি একটি পিলারের সাহায্যে ছিলে নেব। আপনারা ছুরি বটি যে কোনো কিছু দিয়ে কিন্তু ছিলে নিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। তো এভাবে করে পিলারটা দিয়ে আমি এখন ছিলে নিচ্ছি। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করে কিন্তু ছিলার দরকার নেই, নর্মালি যেভাবে আমরা আলুগুলো ছিলি সেরকম করে ছিলে নিলেই হয়ে যাবে। আর এটা আপনি যে কোনো ধরনের আলু দিয়ে করতে পারবেন, চাইলে কিন্তু ছোট আলু দিয়েও করতে পারবেন। আপনার বাসায় যে আলু আছে সেটা দিয়ে করতে পারবেন। তো এই তো আলুটা ছিলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার পটেটো ওয়েজেসের জন্য আলু পিস করে নিব। অনেকের কমপ্লেন থাকে আলু সবগুলো এক সমান হয় না। তো দেখুন আমি কিন্তু এই যে লম্বা ধরনের করে এইভাবে রেখেছি আলুটা চপিং বোর্ডের উপরে, দেন আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। প্রথমে মাঝখানে কাটলাম। এখন এই এক এক পাশকে প্রথমে 2 টুকরো করে নিব, তারপরে এই এক এক টুকরো থেকে আমি 2 টুকরো করে নিব। এভাবে করলে আপনার আলুর সাইজটা সমান হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়। তো আবারও বলছি, প্রথমে একটু লম্বা মতো করে রেখে মাঝখান দিয়ে 2 টুকরো করে, দেন আবারও 2 টুকরো করে 4 টুকরো করতে হবে, এরকম করে কেটে নিব। তো এই তো কাটা হয়ে গিয়েছে আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটি বলে আমি নিয়ে নিচ্ছি আলুগুলো। এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে এই আলুগুলো আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। হাতে সময় কম থাকলে 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। এতে করে আলুর যে এক্সট্রা স্টার্চটা আছে এটা বের হয়ে যাবে। তারপরে আলুগুলো ভালো করে ধুয়ে নিব আধা ঘন্টা পরে ফিরে এলাম। চুলায় আমি পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। যখন পানিতে এরকম বলক চলে আসবে বুদবুদ হয়ে, ওই পর্যায়ে আমি আগে থেকেই ভিজিয়ে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। এখন যেটা করতে হবে, 5-6 মিনিট মাঝারি আঁচে রেখে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করা কিন্তু যাবে না, জাস্ট 5-6 মিনিট। আলুগুলো আমি 5-6 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তো এখন আলুগুলো 60-70% সেদ্ধ হয়ে গিয়েছে। এই রকম পর্যায়ে তুলে নিতে হবে, এর থেকে কিন্তু আর বেশি সেদ্ধ করা যাবে না, কারণ এগুলো এখন আমরা আবার ভাজবো। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো একটি বলে আমি নিয়ে নিচ্ছি। এখন আলুগুলো একটু ঠান্ডা করে নিব। এই গরম অবস্থায় মশলা মিক্স করলে মশলাটা ভালো করে কিন্তু কোটিং হবে না। তো ফিরে আসছি আলুগুলো একটু ঠান্ডা হওয়ার পর। প্রথমে একটি মিক্সিং তৈরি করব পটেটো ওয়েজেসের জন্য। এখানে আমি 1/4 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে ওইটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1/2 চা চামচ পাপরিকা পাউডার দিচ্ছি, আপনারা লাল মরিচের গুঁড়ো দিতে পারবেন, 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো মিলিয়ে নিব ভালো করে। প্রথমে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফ্লেভার অ্যাড করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনি যেটা পছন্দ করেন সেই অনুযায়ী। এখন অল্প অল্প করে নর্মাল টেম্পারেচার, অর্থাৎ এটা ঠান্ডা পানি না গরম পানি না, সাধারণত ট্যাবের পানি যেটা, সেই পানিটা আমি ব্যবহার করছি। অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেওয়া লাগবে। এই ধরুন বেগুনের ব্যাটারটা যেরকম হয় ওই রকম করে ব্যাটার তৈরি করতে হবে। আমার 100 মিলির মতো পানি লেগেছে, আপনাদের কম কিংবা বেশি লাগতেই পারে। তো এখন আমি ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নেব। কনসিস্টেন্সিটা এরকম হতে হবে, যেমন ধরুন আপনি একটি আঙ্গুল চুবালে যাতে করে আঙ্গুলটা ব্যাটারের মধ্যে ভিজে থাকে, উঠানোর পরে ওই রকম অবস্থায় বুঝতে হবে যে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই তৈরি করে রাখা ব্যাটারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কাঁটা চামচ দিয়ে মিক্স করছি, আপনারা চাইলে হাত দিয়ে করতে পারবেন, যেভাবে সুবিধা হয় করে নেবেন, যাতে করে আলুগুলো ভালো করে কোট হয়ে যায় সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই তো আমি ভালো করে কোট করে নিয়েছি। আলুগুলো কোট করে নেওয়ার পরে এখন সরাসরি ভাজতে চলে যাব। চুলায় আমি পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি, আর তেলটা অবশ্যই ভালো করে গরম করে দেন ওয়েজেসের পিসগুলো দিতে হবে। আর ওয়েজেসের পিস কিন্তু আপনি চাইলে একসাথে সবগুলো ঢেলে দিবেন সেটা কিন্তু হবে না, একটি একটি করেই দিতে হবে। আর মাঝখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে, তা নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না। তো আমি একটি একটি করে পিস প্রথমে দিয়ে দিচ্ছি এখানে।
তো ভেজেসের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। দেখুন একটি একটি করে দেওয়ার পরে কিছু কিছু পিস লেগে যাবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, কোনো চামচের সাহায্যে কিংবা কাঁটা চামচের সাহায্যে একটু মাঝখান দিয়ে ছাড়িয়ে দিবেন। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, হাই আঁচে রেখে ভাজবেন তা কিন্তু হবে না। উপরে তাহলে কালার চলে আসবে আর নিচে অর্থাৎ ভিতরে কাঁচাই থেকে যাবে, কারণ আলুগুলো কিন্তু আমরা প্রথমে 70% সেদ্ধ করেছিলাম। তো এভাবে করে মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে। ওয়েজেসগুলো কিছুক্ষণ ভাজার পরে দেখুন এটা কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে কিংবা ভাজা হয়েছে, এটা উপর থেকে বোঝা যাচ্ছে। যখন উপরের কোটিংটা হওয়া শুরু করবে ওই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে পারবেন, সেই ক্ষেত্রে সমস্যা হবে না। আর এটা আপনি যতটুকু ক্রিস্পি চাচ্ছেন ততটুকু ক্রিস্পি করে কিন্তু ভেজে নিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আমি একটু বেশি মুচমুচে করে ভেজে নিয়েছি। তো দেখুন পারফেক্টলি ওয়েজেসগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চুলায় আমি আগের মতো করে এক ব্যাচ ওয়েজেস বসিয়ে দিয়েছি, অর্থাৎ ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন এই যে এগুলো আমি তুলে নিয়েছি, এগুলো ঠান্ডা করতে দেবে প্লেটে রেখে। আপনারা চাইলে কিন্তু ওয়েজেসগুলো এই ফ্লেভারও খেতে পারেন, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের, কেউ কেউ এভাবে খায়। আর আপনি এভাবে না খেতে চাইলে দেন পরের স্টেপটা আপনি ফলো করতে পারেন। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এখন এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি, ধরুন 2 টেবিল চামচের মতো। আপনি চাইলে তেলও ব্যবহার করতে পারবেন, বাট বাটার দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। কেএফসি বিএফসিতে কিন্তু বাটারই ব্যবহার করা হয়। তো বাটারটা একটু গলে যাওয়ার পরে আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনগুলো ভালো করে কুচি করে নিতে হবে। এখন একটু হালকা করে ভেজে নিব রসুন কুচিটা। দেখুন গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত কিন্তু আমি ভেজে নিয়েছি। রসুনগুলো গোল্ডেন ব্রাউন হওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিয়েছি প্যানটা। এখন এই গরম থাকা অবস্থায় এখানে আমি দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। চিলি ফ্লেক্সটাই হচ্ছে শুকনো মরিচটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে ওই যে আগে থেকে ভেজে রাখা ওয়েজেস আছে, এই ওয়েজেস এর পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওইভাবে ভেজে খেতে পারেন, আর ওইভাবে না খেতে চাইলে এভাবে করে আমার মতো এই কোটিংটা করে নিতে পারেন। এখন আর কিছুই না, ভালো করে জাস্ট মিশিয়ে নিতে হবে যাতে করে সব কিছু একসাথে মিক্স হয়ে যায় ভালো করে। এই তো দেখুন তৈরি হয়ে গিয়েছে মজাদার ঝটপট পটেটো ওয়েজেস। সাধারণ উপকরণ দিয়ে এই ওয়েজেসটা তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ এটার টেস্ট। আমি একটি আপনাদের দেখাচ্ছি খেয়ে ভিতরটা কেমন হয়েছে। এত মজা লেগেছে কি বলবো, আপনাদের অবশ্যই বাসায় তৈরি করবেন। দেখুন ভিতরটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর বাসায় এই রেসিপিটা তৈরি করে আমাকে জানাবেন অবশ্যই। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন। আমার চ্যানেলে আরও সহজ সহজ অনেকগুলো নাস্তার রেসিপি আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।